আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি রেড সস পাস্তা। এই পাস্তাটা যারা নাকি অনেক বেশি সস লাভার তাদের কাছে অনেক ভালো লাগবে। তাছাড়াও যারা সস পছন্দ করে না তাদেরও ভালো লাগবে আশা করছি। এখানে আমি কড়াইয়ে তেল নিয়ে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব কুচি করা রসুন। রসুনটা ভালো করে ভাজতে হবে। ভাজার সময় যখন এর থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে সেই সময় এখানে দিয়ে দিতে হবে কুচি করে রাখা মুরগির মাংস আর মাশরুম। আর মুরগির মাংস সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিনি, লবণ আর টেস্টিং সল্ট। লবণের পরিমাণটা একটু কম করে দিব, কারণ সসের মধ্যেও অনেক পরিমাণে লবণ থাকে। এরপর এখানে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিমাণটা আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। সব মেশানো হয়ে গেলে আগে থেকে লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে রাখা পাস্তা এর মধ্যে অ্যাড করে দিব। এরপর ভালো করে নেড়েচেড়ে সব পাস্তাগুলোকে মাংস আর মাশরুমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন অ্যাড করব টমেটো সস। এখানে আমি প্রায় 1 টেবিল চামচের পরিমাণ টমেটো সস অ্যাড করেছি। আর এখন অ্যাড করে দিব রেড চিলি সস। এই সসের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ এর টেস্ট আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, যদিও আমি অতটা সস লাভার না। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা হাইয়ে থাকবে। চুলা হাই থাকলে অনবরত নেড়ে যেতে হবে যেন পাস্তাটা নিচে দিয়ে লেগে না যায়। রান্না হয়ে গেলে পরিবেশন করে নেব। এই তো আমি বাটিতে বেড়ে নিয়েছি। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই স্বাদ হয়েছে। এটা যারা সস লাভার না তাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যেমন আমি পার্সোনালি অতটা সস পছন্দ করি না, কিন্তু চিলি সসটা মোটামুটি ভালো লাগে। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখুন। আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।